হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। দিনটা ছিল 3 মার্চ, মঙ্গলবার। আজ হলো দোল পূর্ণিমা, তাই আমার পক্ষ থেকে আমার সকল বন্ধুদের জানাই শুভ দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা সকলকে। আমরা যারা যারা নতুন মা হয়েছি তারা নিশ্চয়ই আমার সঙ্গে একমত হবে। আমরা ঘুমের থেকে উঠি, সারাটা দিনে বাচ্চা কখন ঘুমোবে, সেটা সকালে হোক, দুপুরে হোক, রাত্রি হোক। সকালে যদি বাচ্চা আমাদের 1 ঘন্টা ঘুমায় তাহলে মনে হয় তখন আমরা হেলিকপ্টারের মতো ছুটি, যে তখন সমস্ত কাজকর্ম আমাকে সেরে নিতে হবে। যথারীতি যেটা ভেবেছি সেটাই করেছি, যেমনি মেয়ে ঘুমিয়েছে অমনি সারা কাজ সেরে নিয়েছি। দেখবে তোমরা, সংসারে হাজার কাজকর্মের মধ্যে সবচেয়ে বড় কাজ আমার মনে হয় স্নান করা আর পুজো দেওয়া। এটা হয়ে গেলে মনে হয় সব কাজ শান্তি। পুজো শেষ করে এসে দেখি কথা ঘুমের থেকে উঠে গেছে, আর ওকে আমি এই খেলনাটা দিয়েছিলাম। আজ লক্ষ্য করলাম ও কিন্তু খেলনাটা ধরে বেশ ভালো খেলছিল। আর এই দেখে লাড্ডুর কাণ্ড দেখো, আমি যখন পুজো দিয়েছিলাম ঘরের কোনায় মানে দরজার সামনে একটু একটু করে আবির দিয়েছিলাম, এটা আমরা দিই। আর তারপর দেখো ও কিভাবে দোল খেলছে। জানি না ও এত ছোট বয়সে কী করে সেটা বুঝতে পারলো। ভাবলাম তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি। তারপরে মামনিকেও দিতে হলো। মামনিকে দেওয়ার পর ওর মনে হলো বুনুকে দিতে হবে। আমি ওকে অনেকবার বুঝিয়ে বললাম যে না বাবা, বুনু অনেক ছোট, এখন দেওয়া যাবে না। তারপর কথাকে স্নান টান করিয়ে খাইয়ে আবার ঘুম পাড়িয়ে দিয়ে অবশেষে আমার সকালের ব্রেকফাস্ট আর লাঞ্চ দুটোই একসঙ্গে নিয়ে বসেছি। এই দেখতে পাচ্ছ, খাবারে ছিল আজকে ঢ্যাঁড়স আলু ভাজি, ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল, আর ছিল বেগুন আলু দিয়ে শুটকি। সারাদিনে একটু খাবারটা তৃপ্তি করে খেতে না খেতেই ম্যাডামের ওদিক দিয়ে ঘুম ভেঙে গেছে। তো আমার কথা ঘুমের থেকে উঠলেই ওর জামা চেঞ্জ করে দিতে হয়, কারণ ও প্রচুর ঘামে। ও এমনি সময়েও প্রচুর ঘামে, জানি না সব বাচ্চারাই এরকম কি না। তাই ওকে আমি সঙ্গে সঙ্গে জামা কাপড় চেঞ্জ করে দিই। আর যদি চেঞ্জ না করি, ঘন্টাখানিক পরে আমি দেখতে পাই যে ওর ঠান্ডা লেগে গেছে। তাই আমি সেই ভয়ের থেকে আগের থেকেই আমি ওর জামা কাপড় চেঞ্জ করে দিই। মাঝে অনেকটা সময় কেটে গেছে, এবার ঘড়িতে মোটামুটি 10টার কাছাকাছি। এবার আমি ম্যাডামকে ঘুম পাড়াবো। ওকে ঘুম পাড়ালে আমিও একটু দু চোখের পাতা এক করতে পারবো। তবে বন্ধুরা, আজ তবে আসি, তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।